little mouse, 'cause I'm an albatross. আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এলাম কোয়েল পাখির লাভ লসের হিসাব। পরিপূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন। যেমনটা আপনারা জানেন, বর্তমানে শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্বে কোয়েলের বিপ্লব হচ্ছে। কোয়েলের ডিম খুব পুষ্টিকর। রিসেন্ট এক রিসার্চে জানা গেছে যে একটি হাঁসের ডিমে যে পুষ্টি পাওয়া যায় তার সমপরিমাণ পুষ্টিগুণ একটি কোয়েল থেকে পাওয়া যায়। প্রথমটা শখের বশে শুরু করলেও এর উৎপাদন ও চাহিদার কথা বিবেচনা করে এখন আমাদের ফার্মে কোয়েলের সংখ্যা 100। ডিমের চাহিদা এত যে শীঘ্রই আরো 100 কোয়েল ওঠানোর সিদ্ধান্ত নিয়েছে SM হবি হোম। যাক, অযথা না বকে মূল পয়েন্টে আসি। আমার এক্সপিরিয়েন্স থেকে 100 কোয়েলের লাভ লস সম্বন্ধে আপনাদের ধারণা দিচ্ছি। প্রথমেই খরচের হিসাব। আসা যাক খাবারের খরচে। একটি কোয়েল পাখি গড়ে দিনে 25 গ্রাম খাবার খায়। সেই হিসাবে 100টি কোয়েল দিনে 2.5 কেজি খাবার খায়, যার মূল্য 35 টাকা কেজি দরে হয় 87 টাকা 50 পয়সা। সুতরাং 100 পাখি দিনে 87 টাকার খাবার খায়, যা মাসে গিয়ে দাঁড়ায় 2625 টাকা লিটারে। অর্থাৎ আমি যেভাবে পালন করি সেই হিসাবে পালন করলে মাসে কাঠের গুঁড়ি লাগবে 1 বস্তা, যার মূল্য 50 টাকা। ওষুধ সপ্তাহে 3 দিনে পানির সাথে খাওয়ালে মাসে লাগবে 50 টাকা। গরমে তাপের জন্য লাইটের ব্যবস্থা না করলেও শীতকালে পর্যাপ্ত তাপের জন্য বাল্ব লাগাতে হবে, যার মাসিক খরচ 50 টাকা লাগবে। অন্যান্য খরচ হিসাবে 50 টাকা ধরলাম, তো সব শেষে খরচের হিসাবে দাঁড়ালো খাবার 1 মাসের 2625 টাকা, কাঠের গুঁড়ি 50 টাকা, ওষুধ 50 টাকা, বিদ্যুৎ 50 টাকা, অন্যান্য খরচ 50 টাকা। সর্বমোট খরচ হয় 2825 টাকা। এবার কোয়েলের আয়ের হিসাব। আমার 100টি কোয়েল গড়ে প্রায় 90 থেকে 95টি ডিম পাড়ে, কিন্তু রক্ষণাবেক্ষণ ভালো না পেলে কোয়েল সাধারণত 85 থেকে 90টি ডিম দেয়। আমরা কম ধরে হিসাব করলেও 85টি ডিম একদিনে পারে, তবে 1 মাসে মোট ডিম পারে 2550টি। 2550টি ডিমের খুচরা মূল্য 10 টাকা হালি হিসাবে দাঁড়ায় 6375 টাকা। 2550টি ডিমের পাইকারি মূল্য 8 টাকা হালি হিসাবে দাঁড়ায় 5100 টাকা। তো ব্যয় বাদ দিয়ে লাভ দাঁড়ায় খুচরা হিসাবে বিক্রয় করলে 3500 টাকা এবং পাইকারি হিসাবে দাঁড়ায় 2275 টাকা। আমার করা উক্ত হিসাব তখনই কার্যকর হবে যখন পাখির ফিড বা খাদ্য ডিপো থেকে পাইকারি দরে অর্থাৎ 35 টাকা কেজি দরে ক্রয় এবং পাখির সুষ্ঠু পরিচর্যা, পাখির নীরব অবস্থা, সঠিক ঔষধ সঠিক সময় প্রদান এবং ফিডিং টাইম বা খাবারের সময় সঠিকভাবে প্রদান করা হবে। পরবর্তীতে পাখির সুষ্ঠু পরিচর্যা ও কিভাবে কোয়েল সর্বোচ্চ ডিম উৎপাদন করতে পারে ও কোয়েলের রোগ ও তার ওষুধ সম্বন্ধে ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং পরবর্তী ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।